हेलो गाइस, वेलकम टू माय चैनल रेसिपी एंड ब्लॉग्स। तुम्हारे কাছে নিয়ে এলাম চটপটা এক পনির রেসিপি, চিলি পনির, যা পোলাও, রুটি, পরোটা সবকিছুর সাথে পরিবেশন করতে পারো। চলো আগে দেখে নেওয়া যাক চিলি পনির করতে আমাদের কি কি দরকার। ময়দা, কর্নফ্লাওয়ার, চিনি, সয়া সস, ভিনিগার, গ্রিন চিলি সস, টমেটো সস, আদা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম। পনির টি বাটিতে 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো সামান্য জল দিয়ে ঝটপট গুলে নেব। আগে চলো পনিরটি ম্যারিনেট করে ভেজে নেওয়া যাক। চলো ভাই, দেখো আপনি কি করতে। পনির নিয়েছি 250 গ্রাম, পনিরটি সাইজ মতন কেটে নিয়েছি। আমি আমার মতন কেটেছি, তোমরা তোমাদের নিজেদের মতন কেটে নেবে। পনিরটি কেটে প্লেটে নিয়েছি, তাতে দিয়ে দেব 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। দিতে হবে আগে থেকে গুলে নেওয়া লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে পনিরটি ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দিতে হবে কড়া, কড়া গরম হলে দিয়ে দিতে হবে তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে নেওয়া পনির। আমি ম্যারিনেট করার সাথে সাথে ভেজে নিয়েছি। পনিরটি দুদিকে হালকা লাল করে ভেজে নিয়েছি। চলো এইবারে তুলে নেব। পনির ভাজার জন্য একটু বেশি তেল নিয়েছিলাম, তাই কমিয়ে নিলাম। তেল গরম হওয়ার পর দিলাম আদা কুচি, রসুন কুচি। আদা ও রসুন কুচি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজ। আগে একটু ভেজে নেব, তারপর নুন দেব। হয়ে গেলে দেব 1 চামচ নুন। চামচ গোলমরিচ গুঁড়ো ভালো করে একটু ভেজে নিলাম। তারপর দিলাম 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার, 2 চামচ গ্রিন চিলি সস। সব কিছু নেড়ে মিশিয়ে নিলাম। এরপর দেব টমেটো সস 5 চামচ। টমেটো সস মিশিয়ে নিলাম। তারপর দেব গুলে রাখা লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটু জল। জল দিয়ে হালকা গ্যাসে রেখে একটি বাটিতে হাফ কাপ জল নিয়ে তাতে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিলাম। ঝটপট গুলে নেওয়া
হয়ে গেলে ওই গুলে নেওয়া কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তারপর দিলাম সামান্য পরিমাণে জল। একটু ফুটে গেলে দেব 2 চামচ চিনি। আরো একটু নেড়ে নেব। তারপর দিয়ে দেব ভেজে নেওয়া পনির। পনির দিয়ে সামান্য নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে গরম গরম পরিবেশন করব। নিজেরা বাড়িতে রান্না করে খাও, আর কমেন্টে জানাও কেমন লাগলো। এমন ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো।